তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। বায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে, ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশে দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পারের খবর টানাটানি করি, বিনা সুতিমালা গাঁথিছেনি তুই এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়, গলাগলি ধরি কলা বন যেন ঘেরিয়া রয়েছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অধর খানিরে মেজে লইও নিরালাতে। তেলা কুচলতা গলায় পরিয়া, মেঠো ফুল নিয়েও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনো সাখীদের সাথে। তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি। মাঠের যত না রাখাল ডাকিয়া তব সনে দিই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি, সত্যিকারের নগর তুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে শিম আর শিম, হাত বাড়ালেই মুঠি ভরে সেই ক্ষণে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে, খাবো আর যত গেও চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব জনে জনে। তুমি যদি যাও শামুক কুড়ায়ে খুব খুব বড় করে, এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে, কারেও দেব না। তুমি যদি চাও মনের খুশিতে দিয়ে দেব তাও। গলায় পরিবে ঝুমঝুম রবে পথের মুখর করে, হাসিব খেলিব গাহিব নাচিব সারাটি গেরাম ভরে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায় মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘোঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া, এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি উঠারও আগে, কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধাল গাথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ, কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ। ওরে মুখ পোড়া, ওরে রে বাদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ, যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়, গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজিকে সে সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকিয়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই ছলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে, সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।
সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরি নাম বলে বলে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চাকদা ব্লকের অধীনে বনমালীপাড়া নামের একটি গ্রামে। বনমালীপাড়া গ্রামটি চাকদা ব্লকের অধীন ঘেটুগাছি পঞ্চায়েতের একটি গ্রাম। খুব ছোট গ্রাম, কিন্তু খুব সুন্দর। ভিউয়ার্স, আমি এখন যেখানে রয়েছি এই ভবনটির নাম রায়বাড়ি বা জমিদার বাড়ি। এটি একটি প্রাচীন ভবন। এই ভবনের এখন যে অবস্থায় রয়েছে সেটা দেখেই আপনারা নিশ্চয়ই এর প্রাচীনত্ব বুঝতে পারছেন। জীবন যে কত পরিবর্তনশীল এই ভবনটি তার প্রমাণ। এক সময়ের বৃত্ত বৈভব আজ কোথায়। ভিউয়ার্স, আমি এভাবেই গ্রামেগঞ্জে ঘুরে বেড়াই এবং গ্রামগঞ্জে প্রাকৃতিক শোভা এবং প্রাচীন স্থাপত্য, মন্দির এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। যদি আমার কন্টেন্টগুলো আপনাদের পছন্দ হয়, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ বন্ধুরা। এই মুহূর্তে যে সুবিশাল জলাশয়টি দেখছেন এটিও জমিদার বাড়ির অংশ। ওই দূরে দেখুন আরেকটি পুকুর ঘাট রয়েছে এবং ওর ওপাশে দেখুন ভগ্নপ্রায় জমিদার বাড়িটি। এই পুকুর পাড়টি আমাকে যে কারণে সবচেয়ে বেশি আকর্ষণ করে সেটি হচ্ছে পুকুর পাড় জুড়ে তাল গাছের সারি। আমি আগেও বলেছি যে তাল গাছ আমার অত্যন্ত প্রিয় একটা গাছ। তাল গাছ যেখানেই থাকে সেখানেই যেন প্রাকৃতিক শোভা আরও বেড়ে যায়।
ভিউয়ার্স, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য দিন, অন্য কোথাও। নমস্কার বন্ধুরা।